হাওড়া বর্ধমান কর্ড লাইন সুপার হাই ডিমান্ড ট্রেন, কিন্তু বিশেষত অফিস যাত্রীদের জন্য। আমরা হাওড়ার পথে, আর এই যে লালকুয়ান সাপ্তাহিক এক্সপ্রেস এই মুহূর্তে উত্তরাখণ্ডের পথে। বন্ধুরা, এটাই হচ্ছে ভারতবর্ষের দ্রুততম লোকাল ট্রেন, যেটা কিনা হাওড়া বর্ধমান কর্ড লাইন সুপার বলেও পরিচিত। মেল ভার্সেস লোকাল ট্রেন। ও গাড়ির সংখ্যা 36828 বর্ধমান হাওড়া লোকাল ভায়া কর্ড লাইন সকাল 8টা বেজে 10 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে সঠিক সময় ছাড়বে। গুড মর্নিং ফ্রম বর্ধমান জাংশন। আবার একটি ব্র্যান্ড নিউ জার্নিতে তোমাদের সকলকে স্বাগত। আজ 24শে অক্টোবর 2025 দাঁড়িয়েছি বর্ধমান জাংশনের বাইরে। ঘড়ির কাঁটা জানান দিচ্ছে 7টা বেজে 50। তবে এটি বিশেষ কারণে বর্ধমানে আসা, এবং বর্ধমানে এসে তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে দাদা বর্ধমান থেকে একবার হলেও সুপার লোকাল মানে ভারতবর্ষের দ্রুততম লোকাল ট্রেনের ভিডিওটা করা, আর যে কারণে বর্ধমানে আসা সে কাজ তো মিটে গেছে। তাই বাড়ি ফেরার পথে সুপার লোকালের ভিডিওটা করেই ফেলি, এবং তারই সাথে ভারতবর্ষের দ্রুততম লোকাল ট্রেনের জার্নি এবার আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তোমরা হয়তো এই ট্রেনের ব্যাপারে অনেকে জানো, এবার অনেকে জানো না। যারা জানো না তাদের জানিয়ে রাখি, এই ট্রেনটা বর্ধমান জাংশন থেকে প্রতিদিনই 8টা বেজে 35 মিনিটে ছেড়ে হাওড়া স্টেশনে পৌঁছে যায় 10টা বেজে 5 মিনিটে। নর্মালি লোকাল ট্রেন বর্ধমান পৌঁছতে বা হাওড়া থেকে বর্ধমান আসতে 2 ঘন্টা থেকে 2 ঘন্টা 15 মিনিট সময় নেয়। তবে এই ট্রেনটা কেন সুপার লোকাল বলা হচ্ছে এবং কেন ভারতবর্ষের দ্রুততম লোকাল ট্রেন বলা হচ্ছে, তার একটাই কারণ, মাত্র 1.5 ঘন্টায় কিন্তু বর্ধমান থেকে হাওড়া পৌঁছে যায়। তো কথা বাড়াবো না, আপাতত স্টেশনে প্রবেশ করতে হবে, কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিল সেটাও দেখতে হবে, বাকি কথা সব হবে। দেখতে থাকো, সঙ্গে থাকো। এই হচ্ছে বর্ধমান জাংশন, দাঁড়িয়ে আছি বর্ধমান জাংশনের বাইরে, আর এই হচ্ছে ঠিক বাইরের এইরকম বর্ধমান জাংশনটা দেখতে ঘড়ির কাঁটায় 7টা বেজে 56। তো চলো এন্টার করে আর দেখা যাক বোর্ডে কত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে আজ আমাদের সুপার লোকাল। আর ঠিক সামনে বোর্ডে আসতেই আমরা দেখতে পাচ্ছি 36830 হাওড়া কর্ড সুপার, এই যে দিয়ে দিয়েছে আজকে 8টা বেজে 35 মিনিটে 7 নম্বর প্ল্যাটফর্মে। বন্ধুরা, টিকিট করিয়ে নিয়েছি, যেটা বললো আমাদের হাওড়া পর্যন্ত 25 টাকা। তোমরা এরকম স্টেশনে এন্টার করলেই মেশিন পেয়ে যাবে এবং কাউন্টার রয়েছে সামনে। তো চলো, এখন আমাদের ট্রেন দিয়েছে 7 নম্বর প্ল্যাটফর্মে, এখন আমরা রয়েছি 1 নম্বর প্ল্যাটফর্মে। আর এই যে মালগাড়ি পাস হচ্ছে সকাল সকাল বর্ধমান জাংশনে, কিন্তু ভালো ভিড় দেখতে পাচ্ছি প্ল্যাটফর্মে। ফ্লাইওভার রয়েছে, ফ্লাইওভার দিয়ে আমাদের এখন ওদিকে যেতে হবে। গাড়ির সংখ্যা 36828 বর্ধমান হাওড়া লোকাল ভায়া কর্ড লাইন সকাল 8টা বেজে 10 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে সঠিক সময় ছাড়বে। আর একটা ব্যাপার বলবো তোমাদেরকে, বর্ধমান জাংশনে কিন্তু টিকিট ভালোই চেক হয়। ওই যে নিচে ফ্লাইওভার থেকে যারা মানে হাওড়ার দিক থেকে এলো তাদের কিন্তু টিকিট চেক হচ্ছে। আমাদেরকে একদম ও মাথায় যেতে হবে, মানে এই দিকটাতে 1 নম্বর আর শেষ মাথায় 7 নম্বর। টোটাল এখানে 7টা প্ল্যাটফর্মই রয়েছে বর্ধমান জাংশনে, আর শেষ প্ল্যাটফর্মে আমরা সেদিকে করছি। সকাল 8টা বেজে 15 মিনিটে 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে সঠিক সময় ছাড়বে। এদিকে হচ্ছে 4, 5, আর এই হচ্ছে 6 আর 7, এদিকে যেতে হবে। এই যে এদিকে হচ্ছে 6 হাওড়া রামপুরহাট মেমো দাঁড়িয়ে আছে, আর এই হচ্ছে 7 নম্বর প্ল্যাটফর্ম, এই যে দাঁড়িয়ে আছে ট্রেন। ঘড়ির কাঁটায় 8টা বেজে 7, আর ট্রেন কিন্তু সকাল 8টার সময়ই কিন্তু প্ল্যাটফর্মে অ্যানাউন্স করে দিয়েছে। আপাতত যা দেখতে পাচ্ছি ভিড় তেমন নেই। আর একটা জিনিস তোমাদের বলে রাখি, এই ট্রেনে কিন্তু ম্যাক্সিমাম অফিস যাত্রীরাই ট্রাভেল করে, কারণ কি এই মুহূর্তে 8টায় মানে 8:30টায় ছাড়ে আর 10টা 5-এর মধ্যে পৌঁছে যায়। যারা অফিসে যায় তাদের জন্য কিন্তু সবথেকে সুইটেবল এই ট্রেনটা, তাদের কথা মাথায় রেখে এই ট্রেনটাকে চালু করা হয়েছে। তো চলো ওঠা যাক, আর কেমন ভিড় হয়েছে তোমাদেরকে দেখাই। একটু সামনের দিকে এগোচ্ছি। আপাতত খুব একটা ভিড় দেখতে পাচ্ছি না, পরপর এরকম কম্পার্টমেন্ট রয়েছে, যদি ওঠা যায় কম্পার্টমেন্টে উঠে দেখি। মোটামুটি এই হচ্ছে সিচুয়েশান। বর্তমানে খুব একটা ভিড় নেই, তবে প্রচুর সিট ফাঁকা রয়েছে। এই দেখো খবরের কাগজ দিয়ে কিন্তু সিট রাখা রয়েছে, আমি যা দেখতে পাচ্ছি। দেখো এভাবে সিট রাখা হচ্ছে লোকাল ট্রেনে। হাওড়া বর্ধমান কর্ড লাইন সুপার হাই ডিমান্ড ট্রেন, কিন্তু বিশেষত অফিস যাত্রীদের জন্য। একদম সামনের দিকে যা দেখতে পাচ্ছি, ফার্স্ট কম্পার্টমেন্টের পরেরটাই রয়েছে, এটা হচ্ছে উইমেন্স, এই যে উইমেন্স অনলি, উইমেন্স কম্পার্টমেন্ট। তারপরে একদম লোকো, একদম সামনের দিকে আমরা যাচ্ছি।
একদম সামনেটাই আমরা চলে এসেছি। পরপর আমাদের দুটো ট্রেন দাঁড়িয়ে আছে, একটা হাওড়া রামপুরহাট মেমো প্যাসেঞ্জার, আর আমাদের হচ্ছে এই বর্ধমান কর্ড লাইন সুপার। যদি তোমাদেরকে সামনে থেকে দেখাই, এই হচ্ছে বোর্ড বর্ধমান জাংশনের, আর এই যে হাওড়া আসানসোল মেমো বেরিয়ে গেল। আর এইখানে দাঁড়িয়ে রয়েছে আমাদের ভারতবর্ষের দ্রুততম লোকাল ট্রেন, যেটা কিনা হাওড়া বর্ধমান কর্ড লাইন সুপার বলেও পরিচিত। আর এই ট্রেনেই কিন্তু আজ আমরা জার্নি করতে চলেছি। তোমাদেরকে ঠিক সামনের থেকে দেখালাম, আর হাওড়া রামপুরহাট মেমো বেরিয়ে গেল, আর আমাদের ট্রেন ছাড়বে 8:35। আর এই মুহূর্তে যা দেখতে পাচ্ছি 5 নম্বর দিয়ে পাস করছে 13150 শিয়ালদা কাঞ্চনকন্যা এক্সপ্রেস। আজ মনে হচ্ছে অনেকটাই লেট রয়েছে। বর্ধমানে 8:17 কিন্তু এটা শিয়ালদার উদ্দেশ্যে বেরিয়ে পড়ছে। তো চলো আমরা আমাদের ট্রেন ছাড়ুক, উঠে পড়ি, কারণ সিট তো পেয়ে যাবো। তবে একটা কথা বলতেই হয়, নর্মাল লোকাল ট্রেনের মতোই রয়েছে, পুরনো রেক। দেখার বিষয় কতটা স্পিড তোলে সুপার লোকাল এবং ভারতবর্ষের দ্রুততম লোকাল। আটটা বাজে 35। ঠিক সঠিক সময় কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিল। 8:35 মানে 8:35 সুপার লোকাল বলে কথা। আর ট্রেন আপাতত যা দেখতে পাচ্ছি পুরো ফুল, খালি কিন্তু নেই। তোমাদেরকে এক নজর দেখায়, এই হচ্ছে বর্তমানে আমাদের কম্পার্টমেন্টের অবস্থা। যা দেখতে পাচ্ছি পুরোই ফুল, এবং মেঝেতে মানুষজন কিন্তু এরকম পেপার পেতে বসে পড়ছেন। আর এদিকেও যা রয়েছে পুরো ফুল রয়েছে, ফাঁকা কিন্তু একদমই নেই। ম্যাক্সিমাম কিন্তু অফিস যাত্রী, নর্মাল যাত্রীর থেকে ম্যাক্সিমাম যারা ডেইলি প্যাসেঞ্জারি করে অফিসে যায় তারাই কিন্তু এই ট্রেনের মধ্যে রয়েছে। আরও একটা ব্যাপার যে এই ট্রেনের বর্ধমান থেকে হাওড়া পর্যন্ত কোনো মাঝে হল্ট নেই। আমাদের এই ট্রেন মানে ডানকুনি হয়ে ঢুকে যাবে। তো চলো আপাতত ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছেড়ে দিয়েছে। মাঝে কোন কোন ট্রেনের সাথে দেখা হচ্ছে, কতটা স্কিপিং তোমাদের দেখাতে পারি সেটা দেখাবো, এবং এক্সপেক্ট করছি রাজধানীর সাথে দেখা হবে, সঙ্গে পূর্ব এক্সপ্রেস রয়েছে, দেখা যাক কোথায় স্কিপিং হয়। আর এই যে ক্রস করছে হাওড়া অমৃতসর মেল, যেটা কিনা বর্ধমানে দাঁড়িয়েছিল। আমরা যাকে প্রথমে ওভারটেক করছিলাম সেটা কিন্তু শক্তিগড়ের পর আমাদেরকে ওভারটেক করে হাওড়ার পথে। 29। আর এই মুহূর্তে কিন্তু 95 94-এ চলছে, 97 তুলে দিয়েছিল। এবার দেখার বিষয় এটা ক্রস করে কিনা। 97। এই যে অমৃতসর মেল, চলে আসা অমৃতসর মেল। এবার মেল ভার্সেস লোকাল ট্রেন। ও চাচাই, আমরা অলমোস্ট ওভারটেক করেই ফেলেছি অমৃতসর মেলকে ফাইনালি। সময় যাই থাক, অন টাইমে ঢোকাটাই সব থেকে বড় চ্যালেঞ্জ। সেক্ষেত্রে কিন্তু সুপার লোকাল বলে কথা। মেল এক্সপ্রেসকেও ছাড়িয়ে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। আমরা হাওড়ার পথে, আর এই যে লালকুয়ান সাপ্তাহিক এক্সপ্রেস এই মুহূর্তে উত্তরাখণ্ডের পথে।
ঘড়ির কাঁটায় 9:26। আর আমরা এই মুহূর্তে ক্রস করছি কামারকুণ্ড স্টেশন। এই যে দুটো লাইন চলে গেছে, একটা ওপর দিয়ে আর আমরা নিচের লাইন দিয়ে। কাটায় 9:42। অ্যাকর্ডিং টু হোয়ার ইজ মাই ট্রেন যা বলছে, আমাদের এই ট্রেনের সময় রয়েছে 10:05 হাওড়া স্টেশনে ঢোকার। তবে 9:51 কিন্তু হাওড়া ঢুকে যাবে দেখাচ্ছে, দেখা যাক। লিলুয়া 9:46, আমরা ক্রস করছি লিলুয়া। ঘড়ির কাঁটায় 9:51 আর আমরা এন্টার করছি এই মুহূর্তে হাওড়া স্টেশনে। অলরেডি হাওড়া কেবিনে রয়েছি। আর এই যে আসছে 100 ইয়ার্স বজ্র, দেখাই তোমাদেরকে। এই যে 100 ইয়ার্স বজ্র। ঘড়ির কাঁটা 10:02। তো বন্ধুরা, ফাইনালি এসে পৌঁছালাম আমরা হাওড়া স্টেশনে। আর 93 কিলোমিটারের জার্নি আমরা অতিক্রম করলাম 1.5 ঘন্টায়। যেখানে এক্সপ্রেস ট্রেনও 1 ঘন্টা 46-47 মিনিট সময় নেয়, সেখানে আমাদের এই বর্ধমান সুপার লোকাল, মানে ভারতবর্ষের দ্রুততম লোকাল ট্রেন কেন বলা হচ্ছে সেই জন্যই, যে সবথেকে কম সময়ে আমাদেরকে হাওড়া স্টেশনে পৌঁছে দিল। আর ম্যাক্সিমাম যাত্রী অফিস যাত্রী, অফিসে পৌঁছে যাওয়া, কলকাতাতে আসা, মানে বর্ধমান থেকে যারা আসে তাদের কথা মাথায় রেখেই ট্রেনটাকে চালানো। তবে একটাই আক্ষেপ রইল যে হাওড়া রাজধানীর সাথে তোমাদেরকে ক্রসিংটা দেখাতে পারলাম না। আজ হাওড়া নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস অনেকটাই ডিলে রয়েছে। তবে আমাদের সুপার লোকাল তো সুপার মোডে কিন্তু হাওড়াতে এন্টার করিয়ে দিল। আর হাওড়াতে সময় ছিল 10:05, সেখানে 10:03। বিফোর টাইমে অলরেডি মানে ইয়ার্ডে এসে ঢুকে গেছিলো, মানে 10:46 হাওড়া ঢুকে গেছে। সিগন্যালিংয়ের ব্যাপার আছে, তারপর অফিস টাইমে লোকালই তো ভরসা। তো কেমন লাগলো ছোট্ট একটা জার্নি বর্ধমান থেকে হাওড়া পর্যন্ত। বর্ধমান কট, সুপার কট, যাকে ভারতবর্ষের দ্রুততম লোকাল ট্রেনের আখ্যাও দেওয়া হয়েছে। কমেন্ট করো ঝটপট। দেখা হচ্ছে নেক্সট ট্রাভেল ব্লগে, কোনো নেক্সট ট্রাভেল এপিসোড। ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো রাইজিং জার্নি।